he deserves it as because he is truly Yamaha lover and previous our Yamaha FZS version 3 customer, so he deserves this appreciation also this. Thank you Shubhu bhai. Yes Yamaha. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মোটামুটি ভালো আছি, বেশি ভালো নাই। আচ্ছা, ঘটনা যেটা হয়েছে যে আমি তো ভেনমকে সেল করে দিলাম। ভেনম মিন্স আমার R15 ভার্সন 3। সো সেল করে দেওয়ার পরে বেশ কয়েকটা দিন চলে গেল, তো এখন একটা তো নতুন বাইক নেওয়া লাগে। সো দেখি কোন বাইকটা নেওয়া যায়, বাট অবভিয়াসলি ইয়ামাহাই নিচ্ছি আবার। সো ইয়ামাহার এখন কোনটা নিচ্ছি, এক্সএসআর নাকি এমটি নাকি এফজেডএস না এফজেডএক্স কোনটা, সো এটার জন্য একটু ওয়েট করা লাগবে। আর বাইকটা অফিসিয়ালি এবার নিচ্ছি। আর ইয়ামাহার যে ফ্ল্যাগশিপ সেন্টারটা আছে তেজগাঁওতে, ওইখান থেকেই ডেলিভারিটা নিব ইনশাল্লাহ। অ্যান্ড আমার গায়ের টি শার্ট কালার দেখেই বুঝতে পারতেছেন আমি ব্ল্যাক কালারই নিব, যে বাইকটাই নেই না কেন। সো এখন বাজে হচ্ছে 2:53, প্রায় 3টা। সো অমৃতার বাসায় যাব। অমৃতা অবশ্য হসপিটাল থেকে বাসায় আসছে, তো অমৃতাকে পিক করব। আর ভাই ব্রাদার বাইকার্স গ্রুপের সবাই মোটামুটি আসতেছে, সব ভাই ব্রাদারদের সাথে দেখা হবে আর চিল হবে, একটু সেলিব্রেশন হবে, এই তো। আর ওইখান থেকে যদি টাইম পাই তাহলে এখন কিন্তু চলতেছে ঢাকা বাইক শো। সো বাইক শোতে যাওয়ারও প্ল্যান আছে। লেটস সি কি হয়। আর সবাই দোয়া করবেন। আর পুরো ভিডিওটা দেখে থাকলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, এবং যদি কোনো কিছু শেয়ার করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন। সো বের হয়ে যাই, বাইরে হয়তো বা বৃষ্টি হইতে পারে, লেটস সি। সো লেটস গো। চলে আসছি এই যে ইয়ামাহার ফ্ল্যাগশিপ সেন্টারে। তো স্বপন ভাই, তারপরে আরও যারা আছে, আয়াজ, এরা সবাই অলরেডি চলে আসছে। তো আমি একটু লেট করে ফেলছি। আর বড় ভাই শাওন ভাই বাদ বাকিরা আসতেছে অন দ্য ওয়ে। সো এখন ঢুকবো ভিতরে, আর ঢুকে ভিতরে সবার সাথে একটু দেখা করি, কথা বলি। লেটস গো। বিউটিফুল R1M কত এরকম মনে হয় দেখছি, কালকে দেখলাম 14। করোনা স্পেশালিস্টদের সাথে আসছি। আমার এই যে হেলমেট, এই যে শুভ ভাই, কেমন আছেন ভাই? Most waiting. তো গাইজ, আপনাদেরকে এই ফ্ল্যাগশিপ সেন্টারের সবচেয়ে আকর্ষণীয় বাইকটা দেখাই। এটা হচ্ছে R1M। ভাই এটা তো বাইক না, এটা জাহাজ। বিউটিফুল বাইক, বিউটিফুল। ফাইনালি পেপার ওয়ার্ক ডান। এই যে এটার ভিতরে মানি রিসিট, পেপার অ্যান্ড অল সব কিছু আছে। আর কোন বাইকটা নিতেছি হচ্ছে MT-15 মাস্টার অফ টর্ক, অ্যান্ড দিস ইজ দ্য বাইক। সবাই আসুক, আসলে তারপরে একসাথে রিসিভ করব। আমার এই বাইক নেওয়ার জন্য কিন্তু স্বপন ভাই অনেক হেল্প করছে। বিগ থ্যাঙ্কস টু হিম। ওয়েলকাম। তো কি আর বলবো, অস্থির ভাই, থ্যাংক ইউ। মানে স্বপন ভাই কিন্তু এই যে ব্ল্যাক কালারটা আসলে নেওয়ার পিছনে স্বপন ভাই শুভ ভাইকে ফোন দিছে, কয়েকবার জানাইছে, দেন আমি আর স্বপন ভাই একবার এসে ঘুরে গেছি। তো সব কিছু মিলে মানে স্বপন ভাই অনেক হেল্প করছে। আসলেই থ্যাংক ইউ স্বপন ভাই। এই তো। সো এখন এই যে বাদ বাকি সবাই আসলে বাইকটা রিসিভ করব, তারপরে আবার বাইক শোতে যাওয়ার প্ল্যান আছে। লেটস সি, আল্লাহ ভরসা।
গাইজ ইয়ামাহার ফ্ল্যাগশিপ সেন্টার থেকে শুভ ভাই আমাদের জন্য অনেক আয়োজন করছে। সো থ্যাংকস টু শুভ ভাই। অ্যান্ড ওনার কিন্তু আজকে ডে অফ ছিল, জাস্ট বিকজ অফ আমার জন্যে শুভ ভাই কষ্ট করে He আসছে। deserves it as because he is truly Yamaha lover and previous our Yamaha FZS version 3 customer, so he deserves this appreciation also this. থ্যাংক ইউ শুভ ভাই। It's my pleasure, brother. আর আমরা অবশ্যই রোহন ভাইকে মিস করতেছি, উনি আজকে মনে হয় আসছে বাংলাদেশে, সো হয়তো নেক্সট দিন এসে আবার দেখা করে যাবো ওনার সাথে। সো টিল দেন কিপ ওয়াচিং অ্যান্ড কিপ সাপোর্টিং মি। Hey, ভাবি, snacks নাও। আপনারা সবাই আরো আসো। একটু মিষ্টি মুখ করাও। নিচে নিচে নিচে। দাদা আমি তো ফোন করে সো গাইজ সব কিছু ডান, আর এক্সপিরিয়েন্সটা আসলেই অসাম। আর দিস প্লেস ইজ হেভেন ফর মিউজিশিয়ানস অ্যাজ ওয়েল অ্যাজ ফর বাইকার্স, কারণ নিচতলায় হচ্ছে মোটরসাইকেলের সবচেয়ে বড় মানে স্টোর বা শোরুম বলা যায়, আর উপরতলায় হচ্ছে মিউজিশিয়ানসদের জন্য গিটার্স আছে, পিয়ানোজ আছে, কিবোর্ড আছে, অ্যাকোস্টিক গিটার্স, ড্রাম। সো এই তো, সো এখন চলে যাব। আর এই যে আমার ফ্রেন্ড শাবাব আসছে, ওর চ্যানেলের জন্য শ্যুট করতেছে, শাবাবের চ্যানেলের জন্য শাবাব শ্যুট করতেছে। দোস্ত থ্যাংক ইউ ফর কামিং। আর আসলে যে কারো খুশিতে আসলে সামিল হইতে পারাটা একটা বিশাল ব্যাপার, আর তোরা সবাই আসছো সেই জন্য আমি নিজের লাকি মনে করতেছি। থ্যাংক ইউ আমারটা কিন্তু সবাই আসবে। হ্যাঁ ইনশাল্লাহ। সো লেটস গো, চলেন বাইক স্টার্ট দিই আর বের হয়ে যাই। So guys, here is my MT. Bismillahirrahmanirrahim. Bismillah tawakkaltu ala Allah, la hawla wala quwwata illa billah. ওকে, হ্যাঁ ঝামেলা হলে আমি সমস্যা না, আপনাদের তো অফিসিয়াল ইয়ে আছেই, সমস্যা নেই। ঠিক আছে, থ্যাংক ইউ। হ্যাঁ ঠিক আছে, থ্যাংক ইউ। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, নো ইস্যুস। রওনা হয়ে গেলাম, সবার আগে তেল নিতে হবে। সো গাইজ এখন তেল নিয়ে নিব। সো তেলটা নিয়ে তারপরে যাব হচ্ছে ঢাকা বাইক শোতে। সো গাইজ এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন নতুন বাইক এই বৃষ্টিতে কাদা এখন চিটচিট করতেছে, মানে কি যে বলবো, মানে বলার আর ভাষা নাই। ওই যে সামনে ফুয়াদ রেজা, বড় ভাই, পিছনে শাবাব আছে। শাবাব ইজ কানেক্টেড উইথ মি থ্রু ইন্টারকম। আর এই যে হাসান ভাই গেল। সো গাইজ অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়েছে। কতটা ব্যাড লাক, কারণ হচ্ছে নতুন বাইক, এখন বৃষ্টি পড়লে যেটা হবে যে বাইকটা নিয়ে আবার ধোয়াইতে হবে, আর ধোয়াইলে নতুন যেই গন্ধটা, নতুন যেই ফিলটা, এই ফিলটা কিন্তু আর মানে ওইভাবে পাবো না। সো এইটা একটা প্যারা, বাট একদিকে একটা গুড নিউজও আছে, মানে ভালো লাগা কাজ করতেছে যে আমি যখন আমার FZS ভার্সন 3টা নিয়েছিলাম অফিসিয়াল, তখন কিন্তু এই যে এরকম বৃষ্টি হচ্ছিল। আমার ব্লগটা যদি আগের ব্লগগুলো দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এরকম বৃষ্টির মধ্যে দিয়ে আমি বাইকটা চালায় বাসায় নিয়ে গেছিলাম। সো সেম থিংস আবার রিপিট হইল। ওকে, বাস তো আটকাই দিছে আমারে। সো গাইজ একে তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই দিক দিয়ে একটু লাকি, বাট আনলাকি হচ্ছে এই যে রাস্তায় যে পানি জমে আছে, অন্যান্য বাস অন্যান্য ভেহিকেল থেকে যে কাদা ছড়াচ্ছে, এইটা আসলে খুবই ডিসগাস্টিং লাগতেছে। আর এর উপরে হচ্ছে কি আমার বাইকের তো ওহো শিট, পুরা শেষ। বাইকের তো ব্রেকিং পিরিয়ড, ডেফিনেটলি নতুন বাইক ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে, তো এই জন্য আমি জোরে চালাইতেও পারতেছি না। আবার এই কাদা এই বাইকে পুরা যাতা, আর এর উপরে ব্ল্যাক করে আসছি ম্যাচিং করার জন্যে, তো একদম পুরাই আনম্যাচ হয়ে গেছে। এখন যদি বাইকের কথা নিয়ে বলি, আমি জানি না
BS6 স্মুথ আছে, হ্যান আছে, তেন আছে। আমি তো BS6 চালালাম, আর এটা হচ্ছে BS4 আমার এই বাইকটা। তো BS4 মানে নতুন বাইক, তো মানে মাখন মাখন পুরা। আর এমটি তো এমটি। এই তো এখন প্রায় গোল্ডেন আওয়ার, প্রায় কি এখন গোল্ডেন আওয়ারই চলতেছে। আর আমরা যাচ্ছি 300 ফিট বাইক শোতে। ও মাই গড, বাট এইখানে তো প্রচুর প্রচুর জ্যাম। গাইস জাস্ট দেখেন, ওই যে ওই মাথা থেকে ধরে এই পর্যন্ত পুরো ফুল জ্যাম, আনবিলিভেবল। ও মাই গড। তো প্রথম দিনই অফ রোডিং টেস্ট হয়ে যাচ্ছে। ওরে বাবা, এতক্ষণে এই জ্যামের মধ্যে R15 নিয়ে যদি আমি ঠেলে ঠেলে আসতাম, আমার খবর হয়ে যেত। ওরে ভাই, এই যে এইগুলা ছোট ছোট কিছু কারণেই আসলে R15 সেল করে এমটি চয়েস করা। আর এই তো, আর আমার যেহেতু আসলে সিটির মধ্যে রাইড করা হয় বেশি, সো সেই তুলনায় আসলে এমটি চিপা চাপা দিয়ে বাইর হইতে পারবো, সেই জন্যই আসলে এমটি সিলেক্ট করা। সবাই বাইক শোতে যাচ্ছে, হাজার হাজার বাইক গাড়ি, বাবারে বাবা। রাস্তায় যানজট সৃষ্টি করবেন না, সব সামনের দিকে চলে যান। ফুল হয়ে গেছে। আমি এসে দাঁড়াচ্ছি অনেকক্ষণ। আমরা এই সাইড থেকে ভাই গুলশান দিয়ে ঢুকলে ভাই ভাই গুলশান দিয়ে ঢুকলে আর এই গ্যাঞ্জামটায় পড়তে। সো গাইজ, আমরা এখন পার্কিং পাই নাই ভিতরে। আইসিসিবির মতো এত বড় জায়গা, আসলে ফুল পার্কিং কমপ্লিট, মানে পার্কিং ফুল। মানে কি বলবো, মানে আনবিলিভেবল। এত মোটরসাইকেল, এত গাড়ি আসছে, পার্কিং ফুল হয়ে গেছে। এখন যেটা করতেছি সেটা হচ্ছে এইখানে রাস্তার অপোজিটে যে রূপায়ণ সিটি নাকি রূপায়ণ একটা মার্কেট আছে, শপিং মল। তো এইখানে যাই আসলে পার্কিং করব, চিন্তা করতেছি এই মার্কেটটাতে যায়। যাক, তাহলে পার্কিং করে আসি। পার্কিং করে যদি ঢুকতে পারি তাহলে ঢুকলাম, আর না হইলে তো আর নাই। এই যে আমরা এখন হেঁটে হেঁটে বাইক শোতে যাচ্ছি, আর আমাদের বাইকগুলো এই যে রূপায়ণ সেন্টারে আসলে পার্কিং করছি। কি এক অবস্থা, পুরা আইসিসিবিতে পার্কিং ফুল, যাতা অবস্থা, যাতা অবস্থা। ওয়েলকাম টু হল 1। ওইদিকে এন্ট্রি। আল্লাহ, আমরা ভুলে এক্সিট সাইডে চলে আসছি। এই যে বড় বড় ব্লগাররা আসছে। ভাই একটা ছবি তুলি আপনার সাথে। হ্যাঁ, শিওর শিওর, আসো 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 আসো। যদু মধু কত ওই ছবিটা আমি তুলতেছি। ফাইনালি বাইক সাথে আসলাম, বাট যে ভিড়, যেই মানুষ, করে বাবা, অকল্পনীয় ক্রাউড। ইটস গুড, জোস জোস। এই যে বাজাজের শোরুম। My friends here. Hey রমজান, বাইক আনছো তো না? হ্যাঁ ওই পারে। আচ্ছা, নাইস। এই রনি, কি খবর? ভাইজান ও যেটা গিয়া ফ্রি পাওয়ার কথা ওইটা বলতো, সেটা যেটা আমি পাওয়ার কথা ওইটা পাইছি। ওই যে রিভিউ সাইজ করতে পারে না, এটা যদি ছোট হয় কিছু করার নেই। আমরা এখন এইচজিসির শোরুমে, এইচজিসির স্টলে। আপনি তো নিচ্ছেন এই যেটা, ওরে ভাই রে ভাই, অস্থির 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 অস্থির।
তোলার জন্য সেই লাইন। রে বাবা রে বাবা, কেমন আছেন? তোমার দেখা তো মানে তরু বেরিয়ে দেখা। তরু ভাই কই? ইয়েস ইয়ামাহা। এই জায়গায় স্টান্ট শো হচ্ছে, স্টান্ট শো। উইলি উইলি এই দেখেন চমৎকার। এটা আবার ডানে বামে দিলে ইন্ডিকেটর চলে। আমার বাইকের চাবি হারা গেছে। শীত এটা কি এটা? মাত্র না লক খুললেন। ফুয়াদ ভাইয়ের, তো ইয়ার তালা। ফুয়াদ ভাইয়ের এই যে এটা কি আপনার চাবি? না ফুয়াদ ভাইয়ের চাবি হারায় ফেলাইছে, কি আজীব অবস্থা। সিরিয়াসলি চাবি কই? দেখেন কোথাও পড়ছে কিনা এইদিকে। বিসমিল্লাহ। তাইলে কেমনে কি এখন চাবি পাওয়া গেছে? পাওয়া গেছে? এখানে পয়সা না ভাই, যাওয়ার সময়। ভাই বন্ধুরা, আমাদের বাইক শো ঘোরা শেষ, নতুন বাইক কেনা শেষ। এখন কোনো একটা জায়গায় বসে একটু চাটা খেয়ে সোজা বাসার দিকে যাব। আজকের এক্সপিরিয়েন্সটা একটু মিক্সড। এক হচ্ছে অনেক দিন পরে মোটো ব্লগ করতেছি, সেকেন্ড হচ্ছে সবার সাথে দেখা হইলো, একটু ওভারওয়েলমড। ফুয়াদের বাইকের চাবিটা যে পাওয়া গেছে, অবশ্য ও যখন বাইকটা পার্কিং করে তখনই বাইকের চাবিটা পড়ে যায়, এবং ওই সময় বড় ভাই আসলে চাবিটা পেয়ে তার পকেটে রেখে দেয়, যাতে ফুয়াদ ভাই পরবর্তীতে যখন বাইক স্টার্ট দিবে তখন যাতে সে বাইকের চাবি না পেয়ে যাতে ফ্রিক আউট করে, ওই মোমেন্টটা যাতে আমরা ক্যাপচার করতে পারি। বাট হি ওয়াজ কুল কাম, বিকজ তার এলাকার মধ্যে যদি কোনো সমস্যা হয় বাসায় যে সেকেন্ড চাবি নিয়ে এসে নিয়ে যেতে পারবে বাইক। তো এটা একটা অপশন ছিল। আরেকটা ছিল যে ওনার জন্য একটা লেসন, যে বাইকের চাবি অলওয়েজ সতর্কতার সাথে রাখার, তো যেটা উনি খেয়াল করে নাই। যারা যারা এখন পর্যন্ত দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার জন্য দোয়া করবেন, আমার নতুন বাইকের জন্য দোয়া করবেন। এই বাইকের একটা নামকরণ অবশ্যই করা হয়ে গেছে, বাট নামকরণটা কী নাম রাখছি সেটা আপনাদেরকে নেক্সট ব্লগে জানাবো। আল্লাহ হাফিজ। না আমি বলছিলাম হাসি বলছিল। হ্যালো, হ্যাঁ বল।